আসসালামু আলাইকুম। ইফতেকার ভাইয়ের 5600 গাজীপুরে ওনার বিল হচ্ছে 5600 হোয়াইট কেসিং এবং এখানে হচ্ছে ইনটেক কেসিং খুলতেছে। এখানে রেডি হচ্ছে গ্রাফিক্স কার্ড দিয়ে। ইফতেকার ভাইয়ের পিসি যাচ্ছে হচ্ছে গাজীপুর। ইনটেক প্রোডাক্ট পুরোপুরি বিল্ড হচ্ছে এবং পেরিনিয়াল কম্পিউটারের আউটলেটেই ওনার পিসি বিল্ড হচ্ছে। ইফতেকার ভাইয়ের পিসি আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পিসি বিল্ড করতে পারবেন পেরিনিয়াল থেকে।